আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে পালসার। তো এই বাইকটা হচ্ছে আপনার 19-এর মডেল, 22-এর পড়ছে। ইনি বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনছে। এবার সাউন্ড শোনেন বাইকটি। তো এই তো বাইকটির সাউন্ড শুনলেন, প্লাস হচ্ছে এখানে আমরা যে প্রবলেমটা পাইছি, এখানে দেখেন এই যে সিডিআইটা একদম লোকাল বা কপি ভ্যারোর। তো যাই হোক, এখানে দেখেন আবার সিডিআই থেকে লাইন আবার বাইপাস করছে, মানে হাই এবং লো স্পার্ক প্লাগের সেটা দুটোটাই করছে হাই। তো যাই হোক, এক্ষেত্রে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাড়িটার সিডিআইও প্রবলেম আছে, পিক আপেরও সমস্যা। আর এই যে দেখেন এখানে ট্রাফিক কাভার নাট দেখে বোঝা গেল যে এর যে ভাল্বগুলো আছে, মানে ইনটেক ভাল্ব, এটা কতখানি ক্ষয় হয়ে গেছে। তো এখন আমরা খুলতেছি, আপনারা দেখতে থাকুন। আর এর মাঝে অনেক কিছু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব, এই বাইকটা আর কোন কোন প্রবলেম আছে দেখতে থাকুন। তো এখানে কিন্তু হচ্ছে ওয়েটের হচ্ছে যে বিয়ারিংটা এখানে গসতিছে, এই জন্য গাড়ির সাউন্ড কাউকুম করতেছে। যাই হোক, সাউন্ডটা বেশি হচ্ছে, আপনারা একটু ভালো করে খেয়াল করেন, অস্পষ্ট আছে। তো যাই হোক, এটা আমরা শুধু বিয়ারিং চেঞ্জ করে দিব। আর এখানে যে প্রবলেমটা আইছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে পালসার গাড়ির এটা পানির কারণে জ্যাম লেগে যায়। তো এটা আমরা ওয়েল্ডিং করে খুলে নিব, আর খুলে নেওয়ার পরে এটা সুন্দরভাবে ক্লিন করে আবার লাগাই দিব। তো ওটা ম্যাক্সিমাম পালসারের এই প্রবলেম হয়। তারপরে 14 সাইজের নাট, মেইন স্টেকের নাট, এগুলো প্রবলেম হয়। তো যাই হোক, এটা কিন্তু আমরা ওয়েল্ডিংয়ের সাহায্য নিয়ে এটা আমরা বের করব, কারণ যেহেতু টার্বিন চেনেরও প্রবলেম আছে। আর বা গাড়িওয়ালা যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে, এখানে গজামিল দিয়ে এই গাড়িটা সেট আপ দেওয়া, প্লাস হচ্ছে আমি আগেই বলছি এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড কেনা বেচা শোরুম থেকে বাইকটা নিছে। কিছু অসাধু ব্যবসায়ী এই কাজগুলো করে থাকে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এখন আমরা ওয়েল্ডিং করব, আর ওয়েল্ডিং করে কিন্তু এটা বের করব। এই যে দেখেন আমরা ওয়েল্ডিং করে এটা আটকাচ্ছি। অনেকে এটা বাড়াবাড়ি করে কারু হেডও ফেটে যায়। তো যাই হোক, আমরা তো এই তো দেখেন এটা কিন্তু ঘুরতেছে। এখন আমরা আস্তে আস্তে করে এটা টানাটানি করে এটা কিন্তু আমরা বের করে নেব। এই যে দেখেন অনেকটা বের হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে কোনো কাজটাকে এই যে দেখেন সুন্দরভাবে বের হয়ে গেছে। যে কোনো কাজ আমরা অনেক যত্নের সহিত আর প্রতিটা বাইক আমাদের নিজের মতো করে আমরা কাজ করার চেষ্টা করি। আপনারা দোয়া রাখবেন আমাদের প্রতি, আমরা যেন প্রতিটা বাইক সুন্দরভাবে সার্ভিস করতে পারি এবং আপনাদেরকে সেবা দিয়ে আসতে পারি। তো দেখতে থাকুন। তো এই তো দেখেন এটা আমরা ক্যামটা বের করছি। ক্যামের এখানে কিন্তু
দাগ আছে, প্লাস হচ্ছে এখানে যে বিষয়টা এই যে দেখেন ইনটেক ভাল্বটা এখানে ক্ষয় হয়ে ছোট হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন ইনটেক ভাল্ব এবং এক্সজস্ট ভাল্ব দুটোটা কিন্তু সমপরিমাণ হয়ে গেছে। এই যে আমরা অরিজিনাল সিডিআই নিছি, ইঞ্জিন আঠা নিছি, লকার নিছি, ভাল্বের ওয়েল সিল নিছি, ক্যাম নিছি, তারপরে হচ্ছে এই যে দেখেন পুরা ওয়েট যেহেতু আমরা পাইছি পুরা ওয়েটটাই আমরা চেঞ্জ করে দিব। তো যাই হোক এই যে দেখেন পুরা ওয়েটটা আমরা নিয়ে নিচ্ছি। আর যে বিষয়টা হচ্ছে এখানে এটা ওয়েটের ভিতর এটা মোটা চিকন আছে, আপনারা যারা কাস্টমার ভাই আছেন লাগাবেন অবশ্যই দেখে লাগাবেন। আর যদি কাস্টমারকে মাল কিনতে দেন, আর এটা হচ্ছে রেসিং মোডের ক্লাস প্লেট। তো এই যে দেখেন এখানে একটু হালকা একটু গ্যাপ আছে, ওই জন্য আমরা রেসিং মোডের ক্লাস প্লেটটা লাগাই দিব যাতে চলবে। আর আমরা ফিটিং দিচ্ছি, দেখতে থাকুন। এই তো রেসিং মোডের ক্লাস প্লেট লাগানোর কারণে এখানে উপরে দেখেন এখানে মাপটা কিন্তু একদম সেম। আর অরিজিনাল ক্লাস প্লেট লাগালে এখানে যেটা হয় এই যে দেখেন একটা ক্লাস প্লেট খুললে যেরকম মাপ থাকে এরকম মাপ হয়ে যায়, তাতে গাড়িটা আপনার কম দৌড়াবে আর গাড়ির ক্লাস প্লেটটা টেকসই কম হবে। এই জন্য আমরা ম্যাক্সিমাম বাইকে আমরা চেষ্টা করি রেসিং মোডের। তো অনেক সময় কাস্টমার বলে অরিজিনাল, আমরা বলি যে যাই হোক যেহেতু আপনার সেন্টার সেটটা চলবে একটু দাগ আছে, সেই ক্ষেত্রে আমরা রেসিং মোডের ক্লাস প্লেট আমরা ইনস্টল করে দিই। তো দেখতে থাকুন। তো আমরা এতক্ষণ যে জন্য অপেক্ষারত ছিলাম আর এতক্ষণ অবধি কাজ দেখলাম, অবশ্যই আমরা ইঞ্জিনের সাউন্ড শুনবো। তো এই তো দেখেন গাড়িটা চালু হয়ে গেছে আর গাড়িটার আরপিএম এর যে প্রবলেম ছিল প্লাস গাড়ির মাইলেজ প্লাস পারফরমেন্স এবার সাউন্ড শুনুন। তো আলহামদুলিল্লাহ বাইকটি ওকে হয়ে গেছে। আপনাদের অবশ্যই মূল্যবান মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন।